নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু রেল হংকিং ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা 1, 2, 3, 4, 5 হাওড়া জংশন থেকে গুয়াহাটি অবধি চলাচলকারী সরাইঘাট এক্সপ্রেস নিয়ে আলোচনা করতে চলেছি। যে ট্রেনটি 18 ঘন্টা 10 মিনিটে তার 999 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এবং যাত্রাপথে ট্রেনটি মোট 13টা স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি বিকেল 3:55-তে হাওড়া জংশন ছেড়ে যায় এবং বিকেল 5:02 বর্ধমান জংশনে গিয়ে পৌঁছায়। 5:50 বোলপুর শান্তিনিকেতন, 6:53 রামপুরহাট জংশন, 8:38 নিউ ফারাক্কা জংশন, 9:30 মালদা টাউন স্টেশন, রাত্রি 11:28 কিষানগঞ্জ স্টেশন, রাত্রি 1:20 নিউ জলপাইগুড়ি জংশন, রাত্রি 2:20 ধূপগুড়ি স্টেশন, রাত্রি 2:46 ফালাকাটা স্টেশন, রাত্রি 3:18 নিউ কোচবিহার স্টেশন, রাত্রি 3:55 নিউ আলিপুরদুয়ার স্টেশন, সকাল 6:20 নিউ বনগাইগাঁও জংশন, সকাল 9:41 কামাখ্যা জংশন এবং সকাল 10:05 গুয়াহাটিতে গিয়ে ট্রেনটি পৌঁছায়। তো বন্ধুরা, তোমাদের আর কোন রেলের ইনফরমেশন রাখবে তোমরা কমেন্ট সেকশনে রেলের নাম্বারে শুদ্ধ জানাও।